हेलो एवरीवन, सबाई के स्वागत। तुम्हारे टेक्निकल एडुकेशन चैनल गोपाल चैटार्जी मैथामेटिक्से वेस्ट बेंगल स्टेट काउंसिल ऑफ टेक्निकल एंड वोकेशनल एडुकेशन एंड स्किल डेवलपमेंटर तरफ थे प्रकाशित होती नतून नोटिस। नोटिस हे गाइडलाइंस फॉर द कन्सर्न इन्स्टिट्यूट रिगार्डिंग फोर्थकमिंग स्पेशल सप्लीमेंटारी एक्सामिनेशन अब बैक सबजेक्ट थियोरिटिकल इन फर्स्ट टू सिक्स सेमिस्टर न्यू सिलेबस अब द आउटगोइंग स्टूडेंट्स एकेडेमिक सेशन 2022-23 इन इंजीनियरिंग एंड टेक्नोलॉजी आर्किटेक्चर MOPM सेप्टेम्बर 2023। अर्थात नोटिसर विषयबस्तु हे समस्त छात्र छात्री तुम्हारा सिक्स सेमिस्टार एग्जाम दिए पास आउट हम तुम्हारे फार्स्ट थेके सिक्स सेमिस्टारे को सबजेक्टे जदि बैक थे थियोरी पेपारे तो तुम्हारे अर्गानाइज करा स्टेट काउंसिल तरफ थे सेप्टेम्बर मासे स्पेशल सप्लीमेंटारी एक्सामिनेशन ये गाइडलाइंस प्रथम तुम्हारे स्पेशल सप्लीमेंटारी एक्सामिनेशन किन्तु खूब कड़ाकड़ी साथे होते चले अनेक किछु नतून परिवर्तन करा तुम्हारे सिस्टेमेर तो गाइडलाइंसगुलो चलो आमरा देखे नी। जेखने प्रथमे बला होच्छे द WBSCT एंड VE and SD हैज़ डिसाइडेड टू कंडक्ट स्पेशल सप्लीमेंटारी एक्सामिनेशन अफ बैक सबजेक्ट थियोरिटिकल इन फर्स्ट टू सिक्स सेमिस्टर न्यू सिलेबस फॉर द फोर्थकमिंग आउटगोइंग स्टूडेंट्स एकेडेमिक सेशन 2022-23 इन इंजीनियरिंग एंड टेक्नोलॉजी आर्किटेक्चर MOPM सेप्टेम्बर 2023 ड्यूरिंग द पीरियड फ्रॉम 26th सेप्टेम्बर 2023 टू 17th अक्टोबर 2023। अर्थात स्टेट काउंसिलर तरफ थे डिसाइड करा हुए थे जे डिप्लोमार सिक्स सेमिस्टारे जे समस्त स्टूडेंट्स ए बचर पास आउट होले तुम्हारे कोनो सबजेक्टे थियोरी सबजेक्टे जो बैक थेके थाके फर्स्ट टू सिक्स सेमिस्टारे मध्य तो तुम्हारे जो अर्गानाइज करा हे स्पेशल सप्लीमेंटारी एक्सामिनेशन जे एक्सामिनेशन होबे तुम्हारे 26th सेप्टेम्बर 2023 थेके 17th अक्टोबर 2023 एर मध्य। नतून जे गाइडलाइंस प्रकाशित होयेछे पॉइंट नम्बर 1 सरस्वती प्रेस लिमिटेड SPL शैल डेलिवर द कन्फिडेंसियल मैटेरियल डायरेक्टलि टू द लोकल पुलिस स्टेशन अब द एक्सामिनेशन सेंटर। अर्थात सरस्वती प्रेस लिमिटेडर तरफ थे एक्सामिनेशन समस्त जे कन्फिडेंसियल जिनिसपत्र सेगुलो ओई एक्सामिनेशन सेंटारे लोकल जे पुलिस स्टेशन सेखाने किन्तु डायरेक्ट पाठानो होबे। पॉइंट नम्बर 2 कन्सार्न इन्स्टिट्यूट हैव टू वेरिफाई द कन्फिडेंसियल मैटेरियल्स इन द सेफ कस्टडी इन प्रेजेंस अफ पुलिस पार्सनल এবং ওই লোকাল পুলিশ স্টেশনের কাছে যে সমস্ত কলেজ থাকবে তাদেরকে কিন্তু এই কনফিডেন্সিয়াল ম্যাটেরিয়ালসগুলো কিন্তু চেক করে নিতে হবে এবং কারা কারা এখানে প্রেজেন্ট থাকবে। পয়েন্ট নাম্বার 3 প্রিন্সিপাল ইন চার্জ অব দ্য কনসার্ন ইনস্টিটিউট অ্যান্ড অবজারভার নমিনেটেড বাই WBSCT VE SD হ্যাভ টু বি প্রেজেন্ট অ্যাট দ্য পুলিশ স্টেশন ডিউরিং রিসিপ্ট অব দ্য কনফিডেন্সিয়াল ম্যাটেরিয়ালস। এবং লোকাল পুলিশ স্টেশনে এই যে কনফিডেন্সিয়াল ম্যাটেরিয়ালস চেক করা হবে সেখানে প্রেজেন্ট থাকতে হবে কলেজের প্রিন্সিপাল বা প্রিন্সিপাল ইনচার্জ এবং তার সাথে যিনি অবজারভার, যে অবজারভার কাউন্সিলের তরফ থেকে পাঠানো হবে প্রত্যেকটা কলেজকে উনি প্রেজেন্ট থাকবেন। পয়েন্ট নাম্বার 4 কোয়েশ্চেন পেপারস শুড বি কালেক্টেড ফ্রম দ্য লোকাল পুলিশ স্টেশন জয়েন্টলি উইথ প্রিন্সিপাল ইনচার্জ অ্যান্ড অবজারভার নমিনেটেড বাই দ্য কাউন্সিল অন ইচ ডে অব দ্য এক্সামিনেশন। এই প্রথম লোকাল পুলিশ স্টেশনে কোয়েশ্চেন পেপার প্রত্যেক দিন কালেক্ট করতে হবে কলেজের প্রিন্সিপাল ইনচার্জ এবং অবজারভারকে, যে অবজারভার স্টেট কাউন্সিলের তরফ থেকে লিস্ট হিসাবে পাঠানো হবে কলেজকে। পয়েন্ট নাম্বার 5 অল ইনভিজিলেটার্স উইল বি অ্যাপয়েন্টেড ফ্রম আউটসাইড ইনস্টিটিউট অ্যাজ পার দ্য ম্যাট্রিক্স অ্যাটাচ হেয়ার উইথ। এবং এই যে আমাদের ইনভিজিলেটার তাদেরকে অ্যাপয়েন্ট করা হবে অন্য কলেজ থেকে যেটা কিন্তু কাউন্সিল এখানে প্রোভাইড করেছে। অর্থাৎ এই প্রথমবার তোমরা নিজেদের কলেজে পরীক্ষা দেবে কিন্তু নিজেদের কলেজের পরীক্ষার যিনি গার্ড থাকবেন উনি তোমাদের কলেজের নন, কাউন্সিলের তরফ থেকে বাইরের কলেজের যে অবজারভার লিস্ট পাঠানো হবে বাইরের কলেজের টিচার তুমি যে রুমে পরীক্ষা দেবে নিজের কলেজে সেইখানে উনি কিন্তু তোমার গার্ড হিসাবে থাকবেন বা ইনভিজিলেটার হিসাবে থাকবেন, যে সিস্টেম এই প্রথমবার স্টেট কাউন্সিলের তরফ থেকে অর্গানাইজ করা হচ্ছে।
Point number 6, maximum 40 students may be allotted in a single examination hall, standard classroom for 40 to 50 students. अर्थात এই যে স্পেশাল সাপ্লিমেন্টারি এক্সামিনেশন সেখানে প্রত্যেকটা সিঙ্গেল রুমে কিন্তু 40-এর বেশি স্টুডেন্টস হওয়া যাবে না। পয়েন্ট নাম্বার 7, স্টুডেন্টস উইল নট বি অ্যালাউড টু এন্টার এক্সামিনেশন হল ইফ দে আর ফাউন্ড টু পজেসেস এনিথিং আদার দ্যান অ্যাডমিট কার্ড, নন প্রোগ্রামেবল ক্যালকুলেটার, পেন পেন্সিল অ্যান্ড ইনস্ট্রুমেন্ট বক্স। অর্থাৎ ছাত্রছাত্রীদের এক্সামিনেশন হলে অ্যাডমিট কার্ড, নন প্রোগ্রামেবল ক্যালকুলেটার, পেন পেন্সিল ইনস্ট্রুমেন্ট বক্স ছাড়া তার সাথে অন্য কোনো কিছু জিনিস থাকবে না। ডিউ চেকিং শুড বি মেড বিফোর এন্টারিং দ্য এক্সামিনেশন হল বাই দ্য স্টুডেন্টস, এবং এক্সামিনেশন হলের বাইরে প্রত্যেকটা স্টুডেন্টসকে কিন্তু চেক করা হবে। পয়েন্ট নাম্বার 8, বডি চেকিং বাই ট্র্যাপিং মেথড ইজ অ্যালাউড টু আইডেন্টিফাই আদার আনঅ্যালাউবল আইটেমস। অর্থাৎ তোমাদের বডি পার্টস চেক করা হবে, যে অ্যাডমিট কার্ড, নন প্রোগ্রামেবল ক্যালকুলেটার, পেন পেন্সিল ইনস্ট্রুমেন্ট বক্স ছাড়া আর কোনো কিছু তোমার কাছে আছে কি না। পয়েন্ট নাম্বার 9, অনলি লেডি স্টাফ ফ্যাকাল্টি উইল চেক দ্য ফিমেল স্টুডেন্টস ইন এ সেপারেট রুম, এবং ফিমেল স্টুডেন্টসদের ক্ষেত্রে শুধুমাত্র লেডি স্টাফ বা লেডি ফ্যাকাল্টি, লেডি যে স্টুডেন্টস তাদেরকে চেক করবে আলাদা রুমে। পয়েন্ট নাম্বার 10, স্টুডেন্টস হু হ্যাভ পাওয়ার গ্লাসেস উইল অনলি অ্যালাউড টু ওয়ের গ্লাসেস। অর্থাৎ যে সমস্ত ছাত্র বা ছাত্রীর চোখের প্রবলেম আছে শুধুমাত্র তারাই কিন্তু চশমা পরে আসবে পরীক্ষার হলে। পয়েন্ট নাম্বার 11, নো ব্যাগস বুকস উইল বি অ্যালাউড ইন দ্য মেন এক্সাম ভেনু, এবং তোমাদের যে এক্সামে বা যে ভেনুতে এক্সাম হবে সেখানে কোনো রকম কোনো ব্যাগ বুক অ্যালাউ করা যাবে না। পয়েন্ট নাম্বার 12, টু প্রিভেন্ট এন্ট্রি টু দ্য এক্সামিনেশন সেন্টার উইল মোবাইল ফোনস, দ্য সেন্টার ইনচার্জ ইজ রিকোয়েস্টেড টু ইনফর্ম দ্য স্টুডেন্টস ইন অ্যাডভান্স দ্যাট দ্য স্টুডেন্টস উইল নট এন্টার দ্য এক্সামিনেশন সেন্টার উইথ মোবাইল ফোনস। তো এই যে এক্সামিনেশন সেটা সুষ্ঠুভাবে সম্পূর্ণ করার জন্য প্রতিটা কলেজের সেন্টার ইনচার্জকে আগে থেকে স্টুডেন্টসে জানিয়ে দিতে হবে যে এক্সামিনেশন সেন্টারে কোনো রকম কোনো মোবাইল আনা যাবে না। If anyone is caught entering the examination center with a mobile phone, then the student's examination will be cancelled. এবং কোনো ছাত্র বা ছাত্রীকে যদি এক্সামিনেশন সেন্টারে মোবাইল ফোন সমেত পাওয়া যায় তাহলে তার পরীক্ষা কিন্তু ক্যান্সেল করা হবে। অ্যান্ড কনসার্ন্ড স্টুডেন্টস উইল বি ডেভার্ট ফ্রম দ্য টেকিং এক্সামিনেশন, এবং সেই ছাত্র বা ছাত্রীকে ওই দিনের এক্সামিনেশন শুধু নয় তার সাথে বাকি সমস্ত এক্সামিনেশন থেকে তাকে বাদ দেওয়া হবে। পয়েন্ট নাম্বার 13, স্টুডেন্টস উইথ মোবাইল ফোনস আর স্ট্রিক্টলি প্রোহিবিটেড ফ্রম এন্টারিং দ্য এক্সামিনেশন সেন্টার। যে পয়েন্টটা আগে বলা হয়েছে যে স্টুডেন্টস কিন্তু কোনোভাবেই এক্সামিনেশন সেন্টারে মোবাইল ফোন তার সাথে থাকবে না। স্ট্রিক্ট মোবাইল চেকিং ইজ টু বি ডান অ্যাট দ্য মেন গেট অফ ইচ অফ দ্য এক্সামিনেশন সেন্টার আন্ডার সুপারভিশন অফ ডিপ্লয়েড পুলিশ, এবং প্রত্যেকটা এক্সামিনেশন সেন্টারের মেন গেটে লোকাল যে পুলিশ তাদের দ্বারা কিন্তু চেক করা হবে যে তাদের কাছে কোনো রকম কোনো মোবাইল আছে কি না। এবং ফিমেল স্টুডেন্টস বা গার্লস স্টুডেন্টসদের ক্ষেত্রে এই চেক লেডি স্টাফ, লেডি টিচার বা লেডি ইনভিজিলেটররা করবে। আদার দ্যান সেন্টার ইনচার্জ অল আদার টিচিং অ্যান্ড নন টিচিং স্টাফ আর প্রোহিবিটেড ফ্রম এন্টারিং দ্য এক্সামিনেশন প্রেমিসেস উইথ মোবাইল ফোন। শুধুমাত্র সেন্টার ইনচার্জ ছাড়া আদার টিচিং এবং নন টিচিং ফ্যাকাল্টি বা স্টাফ যারা রয়েছে এক্সামিনেশন প্রিমিসেসে তাদের কাছে কোনো রকম কোনো মোবাইল থাকবে না। পয়েন্ট নাম্বার 14, কনসার্ন রুম ইনভিজিলেটর হুয়ার এনগেজ ইন এক্সামিনেশন ওয়ার্ক শুড নট লিভ দ্য এক্সামিনেশন সেন্টার আফটার দ্য এক্সামিনেশন হ্যাজ স্টার্টেড, এবং এক্সামিনেশন রুমে যে সমস্ত ইনভিজিলেটরের কাজ রয়েছে সেই কাজে এক্সামিনেশন শুরু হওয়ার পর এই এক্সামিনেশন সেন্টার কিন্তু ছাড়া যাবে না। পয়েন্ট নাম্বার 15, এভরি সেন্টার ইনচার্জ ইজ রিকোয়েস্টেড টু টেক ইমিডিয়েট অ্যাকশন টু মেক স্টুডেন্টস আরে। প্রত্যেকটা সেন্টার ইনচার্জকে বলা হচ্ছে যে ছাত্রছাত্রীদের এই সমস্ত পয়েন্ট দেখতে পেলে তাদের যেন ইমিডিয়েট আরে ঘোষণা করা হয়, যেটা হচ্ছে রিপোর্টেড এগেনস্ট। কী কী পয়েন্ট সেটা হচ্ছে, কোনো ছাত্র বা ছাত্রী যদি এক্সামিনেশন সেন্টারে মোবাইল ফোন নিয়ে আসে তাহলে তাকে আরে যেন করা হয়। চিটিং বা আদার যদি ডিসঅনেস্ট কোনো মেথড যদি ক্লাসরুমে অ্যাপ্লাই করে তাকে যেন অবশ্যই আরে করা হয়, এবং ছাত্র
বা যে সমস্ত প্রেজেন্ট থাকবে সেখানে ওই রুমে কোনো ইনভিজিলেটর বা স্টাফের সাথে যদি কোনো রকম খারাপ বিহেভিয়ার করে তাহলে সেই ছাত্র বা ছাত্রীর কপি যেন আরে করা হয়। এক্সামিনেশনে সেন্টারের কোনো প্রপার্টি যদি নষ্ট কোনো ছাত্র বা ছাত্রী করে তাহলে তার কপি আরে করা হয়। এবং পয়েন্ট নাম্বার ফাইভের ক্ষেত্রে বলা হচ্ছে টিয়ারিং দ্য অ্যান্সার স্লিপ স্ট্রিক্টলি টেকিং ইন আউটসাইড এক্সামিনেশন হল মেকিং এনি ইনডিসেন্ট কমেন্টস অন দ্য অ্যান্সার স্লিপ। কোনো ছাত্র বা ছাত্রীর কপিতে যদি কোনোরকম কোনো কোয়েশ্চেনের অ্যান্সার ছাড়া অন্য কোনো যদি লিখতে থাকে দেখা হতে যায় তাহলে তার কপি যেন আরে করা হয়। রিপিটেড টকিং উইথ আদার স্টুডেন্টস ইন দ্য এক্সামিনেশন হল ডিউরিং দ্য এক্সামিনেশন ইগনোরিং দ্য ওয়েডিং অফ ইনভিজিলেটার্স। কোনো ছাত্র বা ছাত্রী এক্সামিনেশন হলে ইনভিজিলেটারে বারবার বারণ করা সত্ত্বেও যদি সে কথা বলে তার কপি যেন অবশ্যই ইমিডিয়েট আরে করা হয়। পয়েন্ট নাম্বার 16, ইউজ অফ মোবাইল ফোনস অ্যান্ড এনি আদার কমিউনিকেশন ডিভাইস ইজ স্ট্রিক্টলি প্রোহিবিটেড ইন দ্য এক্সামিনেশন হল। এক্সামিনেশন হলে মোবাইল এই সমস্ত যে ডিভাইস সমস্ত কিছু স্ট্রিক্টলি বারবার বলা হচ্ছে যে তাদের সাথে যেন না থাকে। এবং যদি দেখা যায় যে এই সমস্ত জিনিস তার সাথে রয়েছে যেমন মোবাইল ফোন বা অন্য কোনো কমিউনিকেশন ডিভাইস তাহলে সেই ছাত্র বা ছাত্রীর কপি যেন আরে করা হয়। এবং শুধুমাত্র আরে নয়, তার নামে লোকাল যে পুলিশ স্টেশন সেখানে যেন FIR পর্যন্ত করা হয়। পয়েন্ট নাম্বার 17, অ্যান্সার স্ক্রিপ্ট অফ দ্য স্টুডেন্টস মার্কড অ্যাজ আরে মাস্ট বি সেপারেটলি প্যাকড। যে সমস্ত ছাত্র বা ছাত্রীর কপি আরে করা হবে তাদের যে কপি সেটা সেপারেটলি প্যাক করা হবে। অ্যান্ড নেসেসারি প্রুফস মাস্ট বি অ্যাটাচ উইথ দ্য অ্যান্সার স্ক্রিপ্ট অফ দ্য কনসার্ন স্টুডেন্ট। এবং কী কারণের জন্য তার কপি আরে করা হলো সেটাও যেন স্পেসিফাই করা থাকে। রিটেন কনফিউশন অফ দ্য আরে স্টুডেন্টস মাস্ট অলসো বি অ্যাটাচ উইথ দ্য অ্যান্সার স্ক্রিপ্ট। এবং এই সমস্ত যাদের কপি আরে হয়েছে তাদের অ্যান্সার স্ক্রিপ্টেও যেন আরে বলে লেখা থাকে। সিল প্যাকড কন্টেনিং অ্যান্সার স্ক্রিপ্ট অফ দ্য আরে স্টুডেন্টস মাস্ট বি সেন্ট টু দ্য কাউন্সিলস অফিস অ্যাট কারিগরি ভবন ফ্লোর প্লট নাম্বার B/7 অ্যাকশন এরিয়া 3 নিউ টাউন। এবং এই সমস্ত আরে স্টুডেন্টসদের কপি ডাইরেক্ট কাউন্সিলের অফিসে পাঠানো হবে, যে কাউন্সিলের অফিসের অ্যাড্রেস হচ্ছে কারিগরি ভবন ফোর্থ ফ্লোর প্লট নাম্বার B/7 অ্যাকশন এরিয়া 3 নিউ টাউন রাজারহাট কলকাতা 70160। পয়েন্ট নাম্বার 18, ইন কেস দেয়ার ইজ এনি কমপ্লেন্ট অফ লোনলিনেস চিটিং অ্যান্ড আদার ম্যাল প্র্যাকটিস ফ্রম দ্য এক্সামিনেশন সেন্টার দ্য রেজাল্ট অফ দ্য কনসার্ন এক্সামিনেশন সেন্টার মে স্ট্যান্ড উইথ হেল্ড। কোনো এক্সামিনেশন সেন্টারে যদি কোনো রকম চিটিং বা অন্য কোনো রকম পন্থা যদি দেখা যায় বা শুনতে পাওয়া যায় তাহলে সেই এক্সামিনেশন সেন্টারের সমস্ত ছাত্র বা ছাত্রীদের রেজাল্ট কিন্তু থাকবে উইথ হেল্ড হিসাবে। পয়েন্ট নাম্বার 19, নো স্টুডেন্ট উইল বি অ্যালাউড টু সিট ফর দ্য এক্সামিনেশন ইফ হি অর সি অ্যাপিয়ার 15 মিনিটস আফটার দ্য স্টার্ট অফ এক্সামিনেশন। কোনো ছাত্র বা ছাত্রী যে স্পেশাল এক্সাম সাপ্লিমেন্টারি এক্সাম তোমাদের যে রুটিন পাবলিশ হবে সেখানে বলা হচ্ছে ওই টাইমের 15 মিনিট পর কোনো ছাত্র বা ছাত্রী এলে তাকে কিন্তু পরীক্ষা দিতে যাওয়া যাবে না। পয়েন্ট নাম্বার 20, নো স্টুডেন্ট উইল বি অ্যালাউড টু লিভ এক্সামিনেশন হল ফর হোয়াট এভার পারপাস উইদাউট সাবমিটিং দ্য অ্যান্সার স্ক্রিপ্ট। কোনো ছাত্র বা ছাত্রী যদি এক্সামিনেশন হলের বাইরে যেতে চায় তাহলে কিন্তু তাকে কপি সাবমিট করে বাইরে কিন্তু যেতে হবে। পয়েন্ট নাম্বার 18, ইফ এনি ক্যান্ডিডেট উইসেস টু লিভ দ্য এক্সামিনেশন হল হি অর সি উইল হ্যাভ টু সাবমিট দ্য অ্যান্সার স্ক্রিপ্ট, সাচ ক্যান্ডিডেট উইল নট বি অ্যালাউড টু রিজয়েন দ্য এক্সামিনেশন। কোনো ছাত্র বা ছাত্রী যদি এক্সামিনেশন হল ছেড়ে যেতে চায় তাহলে তাকে অ্যান্সার স্ক্রিপ্ট সাবমিট করতে হবে এবং সেই স্টুডেন্টসকে আর কিন্তু রুমে অ্যালাউ করা যাবে না। এবং আরও এখানে যে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট সেটা হচ্ছে সিল প্যাকস কন্টেনিং অ্যান্সার স্ক্রিপ্ট অফ দ্য স্টুডেন্টস হ্যাভ টু সাবমিটেড টু দ্য কনসার্ন CDCs থ্রু স্পেশাল মেসেঞ্জার পজিটিভলি বাই 31st October 2023। সমস্ত পরীক্ষা হয়ে যাওয়ার পর এই যে সিল্ড প্যাকেট করা অ্যান্সার স্ক্রিপ্ট কপি সেগুলো সাবমিট করতে হবে কনসার্ন CDCs-তে, সেটা হচ্ছে 31st October 2023-এর মধ্যে। সুতরাং এই যে স্পেশাল সাপ্লিমেন্টারি এক্সামিনেশন তোমাদের হতে চলেছে তার অ্যান্সার স্ক্রিপ্ট পরীক্ষা হওয়ার পর CDC সেন্টারে যাবে 31st October 2023। তো এই সাপ্লিমেন্টারি এক্সামিনেশনের কবে রেজাল্ট প্রকাশিত হবে, তো তোমরা যেটা দেখতে পাচ্ছ যে 31st October কিন্তু CDC সেন্টারে কপি যাবে এবং ওই সময় কিন্তু রয়েছে কালী পূজা। তো তোমাদের এই
রেজাল্ট পাবলিশ হতে হতে নভেম্বরে যেটা মনে হচ্ছে শেষ উইক বা ডিসেম্বরের ফার্স্ট উইক কিন্তু হয়ে যেতে পারে। কখন কি হবে সেটা কাউন্সিলের তরফ থেকে যখনই আপডেট আসবে এই চ্যানেলে আমি তোমাদের শেয়ার করে দেব। তো আপাতত এই যে স্পেশাল সাপ্লিমেন্টারি এক্সামিনেশন, এই গাইডলাইন্স যেটা তোমরা দেখলে, খুব কড়াকড়িভাবে এই প্রথমবার এই এক্সামিনেশন স্টেট কাউন্সিল অর্গানাইজ করছে, যেখানে তোমরা হোম সেন্টারে পরীক্ষা দেবে কিন্তু নিজের কলেজে যারা ইনভিজিলেটর থাকবে তারা হচ্ছে কিন্তু বাইরের কলেজের টিচার। তো আজকের এই ভিডিওটি এতটুকুই, ধন্যবাদ।